নমস্কার প্রিয় দর্শক, লিপির হেসেলে সবাইকে আরও একবার স্বাগত। তো আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি কাঁকড়া মাছ রান্নার একটি রেসিপি। তো চলুন দেখা যাক। প্রত্যেকবার কাঁকড়া মাছ রান্না করার সময় আমার ভীষণ কষ্ট হয় জানেন? কারণ প্রতিবারই কাঁকড়া মাছগুলোকে জীবন্ত অবস্থায় আনা হয় আর ওগুলোকে মেরে তারপর রান্না করতে হয়। আর মারার পদ্ধতিটাও আমার খুব কষ্টদায়ক বলে মনে হয়। যদিও আমি শাকাহারী নই, তবুও এগুলোকে নিজের হাতে মেরে রান্না করতে ভীষণ খারাপই লাগে। তো দুটো পদ্ধতিতে কিন্তু আমি কাঁকড়া মাছগুলোকে মারি। প্রথমত এক বালতির মধ্যে এগুলোকে দিয়ে লবণ দিয়ে একটা কিছু চাপা দিয়ে রাখি। তো এইবারে আমার এই পদ্ধতিটা খাটেনি। কারণ এবারে আমি জলের মধ্যেই লবণটা দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি ওগুলো তখনও মরেনি। বেশ খারাপ লাগছিল। তো তারপর আমি যেটা করলাম, একটা বড় গামলার মধ্যে কাঁকড়াগুলোকে রেখেছি। আর তারপর ওর মধ্যে গরম জল ঢেলে দিয়েছি। তো কিছুক্ষণ পর কাঁকড়াগুলো কিন্তু মরে গেছে। কিন্তু আমার খারাপ লাগার পরিমাণটা এতটাই বেশি ছিল যে শেষ পর্যন্ত আমি কাঁকড়াগুলো আর বাছতে পারলাম না। তো তাই জন্য মাই কাঁকড়াগুলো বেছে দিল। যাই হোক, শেষ পর্যন্ত খারাপ লাগাটাকে কাটিয়ে উঠে রান্নাটা শেষ করলাম। তো রান্নাটা কীভাবে করলাম চলুন দেখি। কাঁকড়াগুলোকে কিন্তু ওর পাগুলো প্রথমে আলাদা করে নিতে হয়, তারপর কলস থেকে মাংসটাকে বের করে নিতে হয়। তো এই যে দেখুন, আমি কলস থেকে মাংসগুলোকে বের করে নিয়েছি। রান্নার জন্য নিয়েছি গ্রেট করা পেঁয়াজ, আদা রসুন বাটা, গ্রেট করা টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। আর ওদিকে নিয়েছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর 4টে কাঁচা লঙ্কা। তো এবার কিন্তু মাছগুলোর গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নেব। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন এবং রান্না নামাবার একটু আগে আপনারা ওটা একটু টেস্ট করে দেখবেন, কম বেশি হলে সেটা কিন্তু ব্যালেন্স করে নেবেন। আর ওর সাথে আমি একটু লঙ্কার গুঁড়োও মিশিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে মেখে নেব আর তারপর এটাকে ভাজবো। লঙ্কার গুঁড়ো দেওয়াটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। আপনারা চাইলে শুধুমাত্র নুন এবং হলুদ দিয়ে এটাকে ভাজতে পারেন। তবে আমি একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম, কারণ আমার মনে হয় এতে স্বাদের পরিমাণটা একটু বেড়ে যায়। তো এবারে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করে দেব। এবার কাঁকড়াগুলোকে আমি ওর মধ্যে বেশ কড়া লাল করে ভেজে নেব। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপরে এপিঠ ওপিঠ দুপিঠ করে কড়া লাল করে ভেজে নামিয়ে নেব। আচ্ছা বলুন তো, আপনারা কাঁকড়ার আর কী কী রেসিপি জানেন? নতুন কোনো রেসিপি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অবশ্যই একবার সেই রান্নাটা ট্রাই করব। তো মাছগুলো ভাজা হচ্ছে, আর একটু লাল হলে আমি এগুলোকে নামিয়ে নেব। আমি কিন্তু যতবারই কাঁকড়া ভাজতে গিয়েছি প্রতিবারই কিন্তু কাঁকড়াগুলো বেশ দুমদাম করে ফুটেছে। তো আপনাদের কি এরকম কোনো অভিজ্ঞতা আছে? আপনারা কাঁকড়া ভাজার সময় কি এরকম ফুটে যায়? এর যদি কোনো সমাধান আপনাদের জানা থাকে অবশ্যই কিন্তু মন্তব্য করে জানাবেন। আমি একবার ভেবেছিলাম যে ভাজার সময় ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিই, কিন্তু শেষমেশ কিন্তু আর এটা ঢাকিনি। আমি দূর থেকে দাঁড়িয়ে কাঁকড়াগুলো শেষ অবধি ভাজলাম। কাঁকড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটা আলাদা পাত্রে এটাকে আমি নামিয়ে রাখছি। এবার যে তেলটা রয়ে গেল আমি কিন্তু বাকি রান্নাটা ওই তেলের মধ্যেই করব। এক্সট্রা কোনো তেল আমি যোগ করছি না। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এটাকে আমি একটু ভেজে নেব। আর তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটোটা। আবারও আমি নেড়ে নিচ্ছি ভালো করে। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর তারপর কাঁচা লঙ্কা বাটাটাও আমি দিয়ে দেব। সবগুলো মশলাকে আমি এবারে বেশ ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আর ওর মধ্যে এবার যোগ করছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো,
ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আলাদা করে কোনো ঝাল হয় না, শুধুমাত্র রঙের জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। এবার সব মশলাগুলোকে কিন্তু ভালো করে কষাবো আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। এবার এটাকে মিশিয়ে ভালো করে অনবরত কিন্তু নাড়তেই থাকবো, যাতে কোনোভাবেই কড়াইয়ের তলায় এটা কিন্তু ধরে না যায়। তো আমি অনবরত নাড়তেই থাকবো এটাকে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে থাকবে। এটা কষানো হচ্ছে, তো এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। অল্প পরিমাণেই দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম বাটি ধোয়া জলটুকু। এবার এটাকে ভালো করে আবারও নেড়েচেড়ে নেব। আর এটাকে কিন্তু অনবরত নেড়েই যেতে হবে। তো গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার আমি কাঁকড়াগুলোকে ঢেলে দেব। কাঁকড়াগুলোকে ছেড়ে দিলাম। এবারে কাঁকড়াগুলোকে মশলার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এটা আরও কিছুক্ষণ কষাবো। তো কাঁকড়াটাকে কিন্তু আমি একটু কষা কষা করেই রান্না করব। তার জন্য আমি আর দ্বিতীয়বার এক্সট্রা কোনো জল কিন্তু যোগ করছি না। তো এবার এটাকে আঁচ কমিয়ে বেশ খানিকক্ষণ কষাতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত না এটা একটা কালচে লাল ভাবে চলে আসছে, ততক্ষণ কিন্তু এটাকে নেড়ে যেতেই হবে। আর তারপর যখন পুরো মশলার গায়ের থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই জুড়ে থাকুন লিপি হেসেলের সঙ্গে। ধন্যবাদ।